বন্ধুরা, আমরা আবার বোলপুর শান্তিনিকেতন ব্লগ 2 এপিসোডে চলে এলাম। আমার প্রথম ব্লগে ছিল মা কঙ্কালীতলায় পুজো দেওয়া। প্রথম ব্লগটি না দেখে থাকলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলো, দেখে নেবেন। তো আমরা এই ব্লগটি শুরু করব। তো চলো বন্ধুরা, দেখা যাক, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। জমি কেটে 1863 সালে আশ্রমটা শুরু করেন। এই আশ্রমের আগে শান্তিনিকেতন আশ্রম। আর এই জায়গাটার নাম হলো আনন্দ পাঠশালা। আমাদের স্কুলে কেউ 4টে দেওয়ার বন্ধ করে পড়াশোনা শেখানো, এখন ওপেন, ওই ক্লাস চলছে এখন। আর এই যে মাটির চালাবাড়ি দেখতে পাচ্ছেন, এই চালাবাড়ির সামনে এটা রবীন্দ্রনাথ ঠাকুর মিনালিলি যখন মারা যান না, তো মৃত্যুদেহটা বাড়ির সামনে রাখা হয়েছে। তো বাড়িটা যত্ন সহকারে এখন মেরামত করে ওইভাবে রাখা হয়েছে। ভিতরটাতে ঢুকতে দেয় না। কোভিড আগে 3 বছর যখন লকডাউন, প্রথম লকডাউন হবে, তখন থেকে বন্ধ রেখেছে। আগে ঢুকতে দিত, পুরো ক্যামেরা রাখা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর অনেকগুলো কবিতা লিখেছেন এর বটগাছের নিচে বসে। তার মধ্যে একটা কবিতা হলো কুমোরপাড়া গরু গাড়ি বোঝা করা কলসি আর, এখানে বসে 4টে লাইন লিখেছিলেন, আর বাকি 4টে বাংলাদেশে শেষ করেছিলেন কবিতাটা। আর এই বটগাছটা আনা হয়েছে কোপাই নদীর হাট থেকে। মহিষা রবীন্দ্রনাথ ঠাকুর, মহিষা দেবেন্দ্রনাথ ঠাকুর আর রবীন্দ্রনাথ ঠাকুর বাবা দুজন মিলে গিয়ে কোপাই নদীর ধার থেকে বটগাছটা এনে লাগিয়েছিল, আর 3টে পাচ্ছে। আর বলছি, এই যে ধাপে ধাপে যে করা হয়েছিল, এটার জন্যই তো এটা 3 পাহাড় নাম দেওয়া হয়েছে। সিঁড়ির মতন ধাপ করা হয়েছে বলে 3 পাহাড় নাম রাখা হয়েছে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। হ্যাঁ বন্ধুরা, এই কবিতাটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি লেখা কবিতা, যেটি এই তাল গাছকে অনুসরণ করে লেখা হয়েছিল। তো চলো বন্ধুরা, এই তাল গাছটা আমরা দেখে ফেলি। আমাদের বিশ্বতে কোনো অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম হলে এখানে হতো, এখনো সেটা হয় এখানে। এটা কবে হয় অনুষ্ঠানটা? মানে যেমন কোনো ধরো ফাংশন হলো, কোনো প্রোগ্রাম হলো, তখন এখানে করে। তারপর কলেজে যখন আমাদের কমপ্লিট হওয়ার পর যে বলে না একটা কাগজে ডিগ্রি দেয়, এখানে 3 গাছের পাতার মধ্যে একটা সই করে দেয়, এটা আলাদা একটা ডিগ্রি। সেটা কি এখনো হয়? হ্যাঁ, এখনো হয়। এটা হলো উপাসনা গৃহ। এটা হলো উপাসনা গৃহ, কাজ মন্দির। রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্ম ছিলেন, কোনো মূর্তিকে বিশ্বাস করতেন না, বিনা মূর্তি আরাধনা করতেন। এই জায়গাটা বসে, এটা বেলজিয়াম কাছে তৈরি আর ইটালিয়ান টালি। আর আমাদের যে বসন্ত উৎসব হয়, দোল খেলাটা, যে টিভিতে প্রোগ্রাম দেখানো হয়, এখানে প্রোগ্রামটা হয়। এখানে হয় সেই প্রোগ্রাম, মানে কাজ মন্দিরের ভিতরে। এটা প্রত্যেক বুধবার সকাল 7টার সময় খুলে, হোয়াইট ড্রেস পরে সবাইকে অ্যালাউ করে। ও, তো বন্ধুরা, আমরা আরেকটা জায়গায় এসেছি, সেটা হচ্ছে এই জায়গাটা। এটা হচ্ছে মিউজিয়াম। রবীন্দ্রনাথ ঠাকুরের যে মিউজিয়াম ছিল, যে নোবেল প্রাইজ ছিল, সেই নোবেল প্রাইজটা এখানেই ছিল। এখানে একটু পরে আমরা ঢুকবো। আমরা এখন যাচ্ছি ডিয়ার পার্কে। চলো দেখা যাক এরপরে ডিয়ার পার্কে গিয়ে কেমন লাগে। There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great, I like you, I can't wait. A first time, a first date, you're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great, I like you, I can't wait. A first time, a first date, you're so fine, I'm so late.
sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. দেখাবো সৃজনী শিল্পগ্রাম। Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say. আমরা সৃজনী শিল্পগ্রাম দেখিয়ে দিই আমার মেয়েদের। বেশ গরম পড়ে গেছে, বেশ গরম লাগছে। যাক ভেতরে ঢোকা যাক। এখানে মেন যে জিনিসটি তুলে ধরা হয়েছে সেটি হলো 9টি জায়গার বিশেষত্বকে। যেমন এর মধ্যে আছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মায়ানমার, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আন্দামান, নিকোবর, এই 9টি জায়গাকে একত্রিত করে একটি গ্রাম তৈরি করা হয়েছে, তার নামে এই সৃজন শিল্পগ্রাম। তো চলো বন্ধুরা দেখে নিই। এখানেই ঢুকছি না কেন, সেখানেই মনে হচ্ছে থেকে যায়, মানে কেননা এটা একদিনে কমপ্লিট করা সম্ভব নয়। তো আমাদের অনেকটাই যেখানে ঢুকছি সেখানেই লেট হয়ে যাচ্ছে, আধা ঘন্টা 1 ঘন্টা করে লেগে যাচ্ছে। তো আমরা খুব অল্প সময়ের মধ্যে দিয়ে ঘুরে নেব জায়গাটা আর দেখিয়ে দেবো আপনাকে। আর এর ভেতরেই ছিল একটি মার্কেট, যেখানে হাতের তৈরি অনেক কিছু বিক্রি হচ্ছিল। তো বন্ধুরা আমরা এখান থেকে কিছু জিনিস কিনে নিলাম। তা আরেকটা জিনিস বন্ধুরা, সেটি হলো অনেকেই ভাবে যে সোনাঝুরি হাটে কম দামে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু কিছু কিছু জিনিস যেটি দেখলাম এখানে কম। তো বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে বার্গেনিং করে কিছু জিনিস কিনে নিতে পারেন।
আমরা সৃজনী শিল্পগ্রাম থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে আবার টোটোতে উঠলাম। এবারে উদ্দেশ্য হচ্ছে সরুলের রাজবাড়ি। চলো যাওয়া যাক সরুলের রাজবাড়ি। এটা হচ্ছে এখানকার রাজবাড়ি, সরুলের রাজবাড়ি বলা হয়। এখানে বিভিন্ন রকমের জনপ্রিয় যে শুটিংগুলো হয়, সিনেমার শুটিং হোক, সিরিয়ালের শুটিং হোক, এখানেই হয়। ম্যাক্সিমাম শুটিংগুলো এখান দিয়ে দেখা যায়। যেমন ঢাকের তলায় কুমোর ধরে যে ইয়েটা হয়েছিল, শুটিংটা হয়েছিল, সেটা এখানেই হয়েছিল। আর আরেকটা হচ্ছে রানী রাসমণি যে সিরিয়ালটা হতো, জনপ্রিয় একটা সিরিয়াল, সেই সিরিয়ালের শুটিংও এখানেই হয়েছে। তো দেখা হলো, চলো এবারে নেক্সট গন্তব্যস্থলে আমরা যাই। এবার যাবো বনবীথি বিশাল ঘর। ওটা কি তোমার কোথায়? ওটা সোনাঝুরি হাটের ওখানে? না না না, এটা হলো বল্লভপুর। বল্লভপুর। আমরা যাবো বল্লভপুরের বনবীথি যে হেসেল ঘর রয়েছে সেখানে। আর আমরা যেটা ওখানেই আজকে লাঞ্চটা ওখানেই সেরে ফেলা। They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me, but they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you're trying things, and they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss. Don't do anything that I wouldn't do, and when you're making money, make sure you don't spend it too soon. Fuck that, I'll do what I wanna do. I got a different path from everyone and that includes you. Who are you to tell me how to live life? In these times it feels like nobody's right, yeah. So I'ma figure out what else we succeed, and then invest all of my time into that and proceed. I need whatever the hell could make me happy, and I don't think you have a clue what could that be. They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. I think this life could be special if I get rid of the devils. They think that I am a rebel, I think they want me to settle. There's nobody on my level. They think that work is too stressful, I think that work is essential. The grind is all in your mental, and I don't think you understand what I'll go through just to be in control of my life soon. All the negativity, man, I'm immune. I don't really need a mask with all I've been through. I've been making changes for the ages. 5-10 year plans are contagious. I attack that shit, I'm tenacious. And if you ain't, get the
fuck out of my way then. Got one life, I won't regret it. I will fight until I get it. I'll look back one day from heaven and say damn, I learned some lessons. And say damn, I have no questions. I had fun in every second and the journey was a blessing, yeah. They tell me that I'm never gonna make it. They want me to do something that can make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. They tell me that I'm never gonna make it. They want me to do something that can make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. অসংখ্য ধন্যবাদ। আর পরের ভিডিওটা বন্ধুরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।